কার্ল মার্কস, লেনিন, সঙ্গে আবার সলিল ঋত্বিক। আদিবাসী নৃত্য আছে শতরূপ সৃজনের সঙ্গে সেলফি। পাশাপাশি তারকেশ্বর মন্দির, ব্যান্ডেল চার্চ, ফুরফুরিয়া শরীফ। এই পাশ দিয়ে হেঁটে গেল এসএফআই এর ঝকঝকে দেবাঞ্জন। ও পাশে বিনয়ী হাসিতে লড়াকু প্রতীক উড়। সহজিয়া লাল পেড়ে সাদা শাড়ি হেঁটে যাওয়ার অমনি দেবলীনা হেমব্রম না? ধুতি পাঞ্জাবি আর টুপিতে বেশ অন্যরকম লাগছিল বিকাশ ভট্টাচার্যকে। ওপাশে গাল টিপে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কোনো যুবককে আদর করছেন কান্তি গঙ্গোপাধ্যায়। চায়ের কাপে চুমুক, কলতান মধুজাদের। দার্জিলিং থেকে পুরুলিয়া, বীরভূম থেকে কলকাতা, সেঞ্চুরির দিকে এগিয়ে চলার পথিক থেকে সদ্য গোঁফের রেখা ওঠা তারুণ্য, সব মিলিয়ে বলতে ইচ্ছে করে এই ভারতের মহামানবের সাগর তীরে। আসলে নানা ভাষা, নানা মত, নানা পরিধানে বিবিধের মধ্যে ঐক্যের ছবি প্রতি মুহূর্তে যেন ফুটে উঠেছিল সিপিআইএমের ২৭তম রাজ্য সম্মেলনে। বসন্তের ডানকুনিতে পলাশের উৎসব। কে বলবে এই পার্টির বিধানসভায় আসন শূন্য? কমিউনিস্ট পার্টির সম্মেলন ঘিরে গোটা ডানকুনি যেন হয়ে উঠেছে পলাশরঙা। সম্মেলন চত্বর থেকে অনেক দূরে দেখা মিলল দুই তরুণ কমরেডের। তাঁরা বোধ হয় ছাত্র। লাল পাঞ্জাবি পাজামা, বুকে সম্মেলনের ব্যাচ। কেউ যদি সম্মেলনের পথনির্দেশিকা জানতে চান, দেখিয়ে দিচ্ছেন সাগ্রহে। লাল লাল সম্মেলন চত্বর যেন মহামিলনের মেলা। বই বিক্রি হচ্ছে, বিকিকিনি চলছে চে গুয়েভারার ছবি দেওয়া টি শার্ট আর চাবির রিংয়ের। পেল্লাই আয়োজন মধ্যাহ্নভোজের। তবে সম্মেলনের ব্রেকে সবচেয়ে জনপ্রিয়তম জায়গা বোধ হয় চায়ের ঠেক। দুধ চা, কফি চিনি দেওয়া এবং চিনি ছাড়া লিকার চায়ের আলাদা আলাদা জায়গা। এই জন্যই বোধ হয় বলে সিপিআইএমের শৃঙ্খলা শিক্ষণীয়। কেউ হাতে তুলে দেবেন না, নিতে হবে নিজেকেই। চায়ের কাপ হাতে কোথাও সুজন চক্রবর্তী, তো কোথাও রবীন্দ্রদেবকে ঘিরে চুটিয়ে আড্ডা। পাশ থেকে হেঁটে যাওয়া ভদ্রমহিলার গ্ল্যামারের ঝলকে এখনো চোখে ধাঁধা লেগে যাবে। হ্যাঁ, বৃন্দা কারাটের কথাই বলছি। মীনাক্ষী বরাবরের মতোই সাধারণের মধ্যে অসাধারণ। দেখে অবাক লাগে মোহাম্মদ সেলিম এত এনার্জি পান কোথা থেকে। হুগলির জেলা সম্পাদক দেবব্রত ঘোষ যেন বরকর্তার ভূমিকায়, ধীর স্থির কিন্তু চারদিকে তীক্ষ্ণ নজর। সকাল থেকে সন্ধে পর্যন্ত এমনই সবার রঙে রং মিলিয়ে যেন ফিরে এলো বামপন্থীদের সেই পুরনো স্লোগান, পশ্চিমবঙ্গের একই হাল, চারিদিকে লালে লাল। জানা নেই কাকতালীয় কিনা, তবে কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। গানের সুরে সুর মিলিয়ে দারুণ ফাগুনে হয়ে গেল এক লাল উৎসব।